আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ ৩ দিন যাবৎ টানা বৃষ্টিপাতের ফলে ছাগলের খামারের কি অবস্থা এ বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন ৩ দিন যাবৎ বৃষ্টিপাতের ফলে ছাগলগুলো খামারের ভেতরই বন্দি আছে। তাদের বাইরে বের করা হচ্ছে না, কারণ প্রচুর বৃষ্টি এবং টিপটিপ করে সারাদিনই বৃষ্টি হচ্ছে। ছাগলগুলোর খাওয়া দাওয়া সব খামারের ভেতরই দিচ্ছি এবং তাদের সবুজ ঘাস খেতে দিতে না পারার কারণে তাদের গাছের ডাল, লতাপাতা ইত্যাদি সংগ্রহ করে এনে খেতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছাগলগুলো শুয়ে আছে এবং ছাগলের পাশে দেখতে পাচ্ছেন কিছু ডাল রাখা আছে, এগুলো ছাগলকে খেতে দিয়েছি। আর এটা হলো মিনারেল ব্লক। এটা ছাগলের খামারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা মিনারেল ব্লক। খামারে কেন রাখবেন এ বিষয়ে পরবর্তীতে একটি ভিডিও দেব। ছাগলগুলো বাইরে যাওয়ার জন্য প্রচুর ডাকাডাকি করে, কিন্তু বৃষ্টির কারণে বাইরে নিয়ে যেতে পারছি না এবং তাদের গাছের ডাল এবং খড় খেতে দিচ্ছি। খড় ছোট ছোট করে কেটে গামলায় সবসময় খামারের ভেতরই খেতে দিচ্ছি। এই যে দেখেন, একটি গামলায় কিছু খড় দিয়ে রাখা আছে যেন তারা সঠিকভাবে খেতে পারে। এখনও বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাগলগুলো নির্জীব হয়ে দাঁড়িয়ে আছে। বাইরে যাওয়ার জন্য ডাকাডাকি করে, কিন্তু উপায় না থাকায় বাইরে নিয়ে যেতে পারছি না। এটা আমার খামারের ধাড়ি ছাগল বা মা ছাগল। এটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট 4.5 মাস চলে, কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। আর ছাগলগুলো দেখতে পাচ্ছেন, বাইরে দেখেন এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়তেই আছে। বৃষ্টি থামলে ছাগলগুলো ছেড়ে দেব এবং বৃষ্টি থামার মতো হয়েছে। এই যে দেখেন, বৃষ্টি থেমেছে, ছাগলগুলো সব ছেড়ে দিয়েছি, বাইরে ঘোরাফেরা করছে স্বাচ্ছন্দ্যভাবে। এগুলো সবই হুরায়রা গড ফার্মের ছাগল। দেখতে পাচ্ছেন ছাগলগুলো কত সুন্দর এবং তারা সবাই বাড়ির উঠোনে ঘোরাঘুরি করছে এবং তারা খুব স্বাচ্ছন্দ্যে বা আনন্দের সহিত ঘোরাঘুরি করছে।